আশা করি বুঝতে পারতেছেন কি করতে যেতেছি। আমার ঘরের মধ্যে যে পাখিগুলি আছে, ঘরের মধ্যে পাখি পালন করাই যায় খুব সুন্দর করেই, যদি আপনি একটু অর্গানাইজ করে রাখেন তাহলে ঘরে ময়লাও হয় না। পরিষ্কার রাখার ইচ্ছা থাকলে ওইভাবে পরিষ্কার রেখে ঘরে পাখি পালা যায়। কারণ ঘরে যেহেতু বাচ্চারা আছে, ফ্যামিলি হাউসে বুঝেনি, একটু নোংরা হইলে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না, কারোর জন্যই না। আর যেহেতু আমি আসলে পাখি এইগুলি ভালোবাসি, তো আসলে এটা আমার একটা নিত্যদিনের সঙ্গী বলতে পারবেন। বা আমার ওই যে পুষ্পা চলে আসছে আমার, কীভাবে কম সময়ের মধ্যে পাখি ঘরে পালা, মানে ঘরে পালার পরে পরিষ্কার রাখা যায় সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি আর কি। এই যে নেট দেখতেছেন, সাদা নেটটা, এটাও অ্যামাজন থেকে কিনা। আর আসলে অ্যামাজন থেকে বার্ড নেট দিয়ে সার্চ দিলেই, বার্ড কেজ কাভার নেট দিয়ে সার্চ দিলে আপনারা পাবেন এটা। তিনটা আসছিল, তিনটার মধ্যে আর বাকি দুইটাকে এভরি উইকে আর কি ঘুরে ফিরে দেই। ভয়েস ওভার দিতে আসলে একটু চাইছিলাম না, কারণ শরীর ভালো আছে, কুকুর কুকুর করে কাশি হয় এই জন্যে। যাই হোক, দেখেন এই যে চার কোনা চারটে ইলাস্টিক ব্যান্ড ওইখানে আসেই, ওদের সাথে দিয়েই দেয় নেটের সঙ্গে। এগুলি চার কোনা চারটা হ্যাং করে দিছি। আর পাখির ময়লা টয়লা ফেদার যাই পড়ে সব এখানেই পড়ে থাকে, কার্পেটেও পড়ে না, কোনো আশেপাশে পড়ে না। আর বর্ডার চারো কিনার দিয়ে তো কেজটাকে তো কভার করে দিই আরেকটা নেট, সেটা আপনারা আমার আগের কোনো ভিডিওতে ডেফিনেটলি দেখছেন। সো এই যে দেখেন আমি চার কোনা ওই যে কাপড়ের বাথরুমের যে ইয়াগুলি কার্টেনকে আমরা যে হ্যাং করি, ওই সাপোর্টগুলি দিয়ে আর কি, ক্লিপগুলি দিয়ে আমি এটা নেটটাকে আটকাই দিই আর কি। আর এখন একটু ভিতরের ব্রাশটা কইরা বাকি যেই ভিতরের ময়লাগুলি আটকায় থাকে ওইগুলি ফেলাই দিব আর কি। এভরি উইকে আমি এটা করি। এভরি উইকে এটা করি, এভরি উইক বলতে প্রত্যেক শুক্রবারে আমি এটা ক্লিন করি। সকালে ঘুম থেকে উঠে এটা ক্লিন করে দিলে তাহলে আপনার সারাদিনের কাজ শেষে একবারে ফ্রেশ ট্রেশ হয়ে জুম্মার নামাজ পড়ে স্বাধীন হয়ে যাও আর কি। সো সত্যি কথা বেশিক্ষণ লাগে না, হয়তো আমি এখানে একটু ভিডিওটা টাইনা টুইনা দিছি, বাট সর্বোচ্চ সর্বোচ্চ হাফ অ্যান আওয়ার লাগে। আর এই যে ট্রেগুলিকে, এখানে তো জানেন ফ্রি নিউজ পেপার পাওয়া যায়, তো একটা ট্রের মধ্যে আমি কিছু স্যান্ড দিয়ে রাখছি, বালি, পাতলা করে বালি, এটাও কিনতে পাওয়া যায় বার্ডের জন্যেই, যেন ট্রেটা নষ্ট না হয়। কিন্তু আরও প্রোটেক্ট করার জন্য উপরে দিয়ে আমি একটা পেপার দিছি, থিক পেপার, যেটা সিমেন্টের কাগজের মতন, যেটা এখানে শপিং ব্যাগের একটা অংশ আমি কেটে দিছি, এর উপরে দিয়ে দিই আবার নিউজ পেপার। সো এটা সুবিধা এই জন্যে, আপনি যদি দেখেন যে বেশি ময়লা হয়ে গেছে বা পানি পড়ে গেছে, যে কোনো সময় নিউজ পেপারটা স্ট্রেট হয়ে ফেলায় আমি চেঞ্জ করে দিতে পারি। ওইটা এভরিডেও করা যায়, সপ্তাহে 5 দিন 6 দিন করা যায়। আর একটা যেটা আমি করি সেটা সপ্তাহে একদিন শুক্রবার, সেটা তো একেবারে প্রপার ক্লিন করি। একদম নিচে যে আমার যে শেলফটা দেখতেছেন, নিচে শেলফে গাছ টাছ এগুলি দিয়ে একটা শোপিস দিয়ে সাজানো রাখি, ওইগুলিও পরিষ্কার করে ফেলি।
তো ফার্স্ট রে এটা ডান, সেকেন্ড রেট আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করতেছি কীভাবে পরিষ্কারটা করি। এই যে নিউজ পেপারটা দেখতেছেন, আর ময়লাগুলি খুব আমার আসলে পাখির খাঁচাটা তো সুন্দর প্লেসে রাখা যে রৌদ্র না থাকলেও যে সান হিট থাকে, দিনের যে হিটটা থাকে ওই হিটেই শুকায় যায় সঙ্গে সঙ্গে। তো দেখেন একেবারে টুইস্ট করে ফেলে দিলাম, যে হাতেও কোনো ময়লা নেই, একেবারে ড্রাই। তো এই জায়গাগুলি হুবার দিয়ে ক্লিন করে দিব। শুধু ফেদারগুলি হাতে নিয়ে নিলাম এই জন্যে, কারণ ফেদারগুলি হুবারে আটকায় গেলে ক্লিন হইতে একটু সময় লাগে আর কি, এটা সবাই জানেন আপনারা। যাই হোক, এই তো এইভাবে ক্লিন করে দিলাম। এই যে একটা পেপার দিলাম, থিক পেপার, এটা একদম দেখেন পরিষ্কারই থাকলো। দুইটা দিয়ে দিছি, একটা বেশি থিক যেটা কার্টনের ইয়াগুলি থাকে, ওই যে মোটা ব্রাউন বক্সের ইয়াগুলি ভেঙে দিছি। তারপরে দিলাম একটা ব্রাউন পেপার শপিং ব্যাগ, যেটা প্রাইমার্কের ব্যাগের অংশ একটা কেটে দিছি। আর নিউজ পেপার এগুলি যদি ময়লা হয়ে যায় এভরিডে, বেশি ময়লা হয়ে যায়, আমি এটা ফেলাই দিয়ে আরেকটা সেট করে দিই। তাহলে একদম ঘরে গেস্ট আসলে বুঝাই যায় না যে ঘরে মানে পাখি টাকি আছে, পাখি আছে বোঝা যায়, ময়লার গন্ধ বা কোনো ময়লা টয়লা দেখা যায় না আর কি। তো ফিনিশিং আর যা যা আছে, এই পাশেরটা বাম পাশে একটা করলাম, ডান পাশেরটা এবার এটা কেজ একটাই, খাঁচা একটাই আসলে, কিন্তু দুইটা অংশ আছে, পার্স করা যায়, মাঝখানে একটা ব্যারিকেড দেওয়া যায়, বর্ডার দেওয়া যায়। বর্ডারটা আমি খুলে রাখছি। আর বর্ডারে খোলার পরে একটু প্রবলেম হয়, মাঝখানে যদি একটা সাদা কাগজ উঠতেছে, এই যে বর্ডারের মাঝখানে খাবার টাবার পরে বা ওদের পাখিদের ময়লা পরে ওইখানে এবার একটু আটকে যায়, এই জন্য এই কাগজটা দেওয়া। আর এই কাগজটা নর্মাল পেপার না, এটা আপনারা যারা পাখি পালেন ঘরে তারা এই কাজটা করতে পারেন। এটা হলো যদি এই ধরনের কেজ থাকে, পরিষ্কারের ঝামেলা থেকে আরও নিজেকে উদ্ধার করার জন্যে বর্ডারের মাঝখানে আমি কী দিয়ে সেটা দেখাবো। এই দেখেন আমার দরজার, পাখির খাঁচার দরজার ক্লিপ দেওয়া আছে কিন্তু একটা, আর এটা ম্যাগনেট, এটা আমি কিনছি অ্যামাজন থেকে। দেখেন যদি বাই মিস্টেক এটা ক্লিপ না করা হয়ও, এই ম্যাগনেট দিয়ে দরজাটাকে অটোমেটিক আটকে রাখে, রিমোটের মতন অনেকটা। যাই হোক, এই ডান পাশেরটার যেই ময়লাগুলি পড়ছে যে দেখাইতেছি, এইগুলি ময়লা দেখানোর উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো ময়লাটা কার্পেটে পড়বে না, নিচে পড়বে না। এই যে নেটটা আমি সেট করে দিছি, এইভাবেই সব মাছের জালের মতন আর কি, সব এক জায়গায় পড়ে গেছে। এবার ঝামেলা ছাড়াই ঝামেলার মধ্যে আপনি সপ্তাহে একদিন করলেই এনাফ। আর সপ্তাহে একদিন বলতে ডিটেলস একদম জেড ওয়াশ, যেটাকে প্রপার ক্লিন যেটা, সেটা করতে পারেন। আর প্রত্যেক দিন আপনি পেপারটা ফেলাই দিলে তাহলে একদম পরিষ্কার। এই যে দেখেন একেবারে সাফা কিরকিরা। তো ওই পাখিগুলি কিন্তু ভিতরেই আছে, কোনো রকম কোনো গ্যাঞ্জাম করে না, বাইরে হয়ে যাওয়ার কোনো চান্স খুঁজে নাই। আর বাইরে গেলে তো আমার পুষ্পা আছে, পুষ্পা মানে আমার বিড়ালটা, ওর পেটে চলে যাবে। কেন কে যতই ট্রেন করাইতেছি না কেন, ভয় দেখাইতেছি না কেন যে বার্ডের এখানে যাইতে না, ও ঠিকই হাঁ করে তাকায় থাকে। তো এই যে দেখতেছেন সাদা নেটটা, এইটা দিয়ে বর্ডার করে দিছি। এটার মধ্যে সমস্ত খাবারের ময়লাগুলি বা ওদের ফেদার বা ওদের ঝাড়া ঝাপটা দিলে যে ময়লাগুলি পড়ে ওইটা আটকা যায় এখানে। এই দেখেন ঘরের এই অবস্থা করে রাখছি এখন, আর একটু পরে ফিনিশিং হয়ে যাবে, মানে ফিনিশ হয়ে যেতেছে এখন। এই অংশটা দেখাইতে জন্য আমি ওয়েট করতেছিলাম। এই যে দেখেন মাঝখানে যে বর্ডার, এখানে একটা পার্টিশন দেওয়া যায় আর কি, একটা নেট আছে। সো আমি বার্ডগুলিকে যেহেতু একসাথেই রাখছি, দুইটা বাজি আছে, একটা লাভ বার্ড আছে, মারামারি করে না। এই যে বর্ডারের মাঝখানে নেটটা যায় আর কি, তো নেটটা খুলে রাখছি। আর এইখানে একটা সাদা কাগজটা দিয়ে রাখি, কাগজ বলতে এটা ওয়াশেবল আর কি। এটা আপনারা যখন কোনো দামি কোনো ব্র্যান্ডের কাপড় চোপড় কিনবেন, ওই কাপড়ের মাঝখানে দেখবেন একটা সফট পেপার থাকে, জানি না এটার নামটা কি, ওইটার গাইডটা আর কি দিয়ে দিছি এখানে টেপ লাগাইয়া। সো এরা যখন ঝাড়া ঝাপটা দেয় মাঝখানে যেন পড়ে না যায় আর কি।
সো ভিডিও দেখতে দেখতে সবাই একটা করে লাইক কমেন্ট করে দিবেন আর কি, লাইকটা দিয়ে দিন প্লিজ। আমার ভিডিওতে এমনি অবস্থা 12টা। সো এই যে পুষ্পার যে মলমূত্র ত্যাগ করে ওইটাও এখানে আছে, বাম পাশে দেখতেছেন, এটা রোদ্রে দিয়ে রাখছে তাহলে স্মেল চলে যাবে আর কি। লিটার বক্সটা যেটা, ওই যে লিটার বক্সটা সেটা রোদ্রে একদম শুকায় যাবে। আর ওই যে ব্ল্যাক নেটটা দেখছেন ওটা দিয়ে কাভার করে দিব। আর ফ্রুট বাস্কেটও দেখেন অনেক কিছুই রাখা যায় পাখির খাঁচার নিচে, শেলফে, উপরে, সব দিক দিয়ে, মানে ড্রয়িং রুমটা বা সিটিং রুম যেটাই বলেন প্রপার করেই সাজানো যায় ইচ্ছা থাকলে আর কি। এগুলোর মধ্যে ময়লা টলা কিচ্ছু নাই, জাস্ট আমি একটা নিচে নিউজ পেপার দিয়ে নিছি। ঘর ক্লিনার দেখাইবো না, এইটা কোথায় রাখতেছি এটা দেখানোর একটু। আচ্ছা, ভয়েস ওভারের সঙ্গে কিছু নর্মাল রেকর্ড যেটা ছিল সেটাও মনে হয় কিছু থাকবে, এটার জন্য আমি কাটাছিড়া করলাম না আর। আশা করি আপনারা বুঝে নেবেন। এই যে ডান, শেলফ সাজানো শেষ। সরি, একটু ডার্ক ডার্ক দেখা যেতেছে, বাইরে প্রচণ্ড রৌদ্র, ওটার তাপে ওটার ঝিলিকের কারণে দেখা যেতেছে না। এই যে পাখির পানিটা এখন পরিষ্কার করে শুধিয়ে দিব, খাবার দিয়ে দেওয়া হয়েছে, সব ডান। এই যে উপরে আমার ডেকোরেটেড ডান, ডেকোরেশন করা শেষ, পাখিরাও হ্যাপি। আর এই যে আমার দুইটা দান বাক্স, একটা হলো দুনিয়ার ব্যাংক, একটা জান্নাতের ব্যাংক, এর মানেটাও আপনাদেরকে আগেই দেখাই দিছি, তারপর আবার বলে দিতেছি। যেটা আমরা প্রতিদিন খরচ টরচ করার পরে টুকটাক পয়সা থাকে, একটার মধ্যে দুনিয়ার জন্য রাখি যেটা মানে আমরা নিজেরা খাইয়া লাই, আরেকটা জান্নাতের যেটাতে বুঝতেছেন মসজিদে দেওয়ার জন্য আর কি। তো এখন শেষ, সব কাজ শেষ। ফিনিশিং বলতে হুবারের ময়লাটা পরিষ্কার করে নিতেছি, ওটা ময়লাটা ফেলাই দিব, তারপর এটা সেট করা শেষ। এতটুকু ভিডিও আজকের মতন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। কবির লকডাউন চ্যানেলের সঙ্গেই থাকবেন, সম্ভব হলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর আমার ফেসবুক পেজ কবির লকডাউনের সঙ্গে আপনারা যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই তো শেষ আমার হুবারের মেশিনও পরিষ্কার করার ডান, চকচকে ফকফকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।